জানি না কেমন হবে, দেখা যাক কেমন হবে। আর এটা বলছে আমি এখন আছি বম্বেতে, তো একটা জায়গায় ঘুরতে যাবো, তাই জন্য ভাবলাম আমি যেতে হবে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তুমি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো এখন আমরা বেরিয়ে পড়ছি। আমরা এখন বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য, সাথে আছে আমার হাজবেন্ড, দুজনেই একসাথে যাব ঘুরতে। তো এখন আছি আমরা লিফটে, তো আগে নিচে যাই, তারপর অটো স্ট্যান্ডে যাব, 2-3 মিনিট লাগবে, আর সেখান থেকে স্টেশন পর্যন্ত যেতে লাগবে 10 মিনিট। তো সবাইকে বলে রাখছি এটা আমি ফার্স্ট ব্লগ করতে যাচ্ছি, জানি না কেমন হবে। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আমরা এখন অটোতে উঠে পড়েছি, চলো স্টেশন পর্যন্ত যাই, তারপর আবার কথা হচ্ছে। আমরা এখন স্টেশনে চলে এসেছি, তো এখন ট্রেন ধরবো। এখন মোটামুটি 11টা বাজে, তো আজকে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। চলো আগে ট্রেনে উঠি। আমরা ট্রেনে উঠে পড়েছি, তো তোমাদেরকে প্রথমে বলে রাখছি আমরা এখান থেকে যাব আগে সিএসটি স্টেশন। তো মোটামুটি আমাদের 1 ঘন্টা সময় লেগে যাবে, আর সেখান থেকে যাব গেট অফ ইন্ডিয়া, তারপর আরও জায়গায় যাব, তো তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর তোমরা একটা জিনিস দেখো, ট্রেন থেকে ভিউটা কতটা সুন্দর, আর বোম্বের বেশিরভাগ জায়গাটাই পাহাড়ি, আর এখন তো বর্ষাকাল, সেই জন্য চারিদিকটা এতটা সুন্দর লাগছে, পুরো সবুজ। আমার তো ভীষণ ভালো লাগে দেখতে। তো আজকের ওয়েদারটাও দারুণ, খুবই সুন্দর। তো তোমরা দেখতে থাকো। তো আমরা এখন চলে এসেছি মুম্বাইয়ের সিএসএমটি রেলওয়ে স্টেশন। তোমরা হয়তো সবাই জানো এটা মুম্বাইয়ের সবচেয়ে বড় স্টেশন। তো এখান থেকে আমরা এখন ট্যাক্সি করে গেটওয়ে অফ ইন্ডিয়াতে যাব। চলো যাই। গেট অফ ইন্ডিয়াতে এটা হচ্ছে তাজ হোটেল। তো তোমরা এখন দেখতেই পাচ্ছ যে আমি লাইনে দাঁড়িয়ে আছি, তার কারণ আমরা এখন লঞ্চে উঠবো, লঞ্চে করে যাব এলিফ্যান্টা ক্যাভসে। অনেকটাই সময় লাগবে যেতে, ভীষণ সুন্দর একটা জায়গা বলে। তো আমি কোনোদিন যাইনি, তো ফার্স্ট টাইম যাচ্ছি। আর এই গেটওয়ে অফ ইন্ডিয়াতে আমি এর আগে 2বার এসেছি, খুবই সুন্দর একটা জায়গা। তো দেখো আজকের ওয়েদারটা খুবই সুন্দর, আবার মাঝে মধ্যে হালকা বৃষ্টিও হচ্ছে। চলো আগে লঞ্চে উঠি, তারপর আবার কথা হচ্ছে। তো লঞ্চ এখন ছেড়ে দিয়েছে, তোমরা দেখো দূর থেকে ভিউটা কতটা সুন্দর, আর চারিদিকে সমুদ্রটা এত সুন্দর লাগছে দেখতে। তো তোমরা দেখতে থাকো।
তো আমরা প্রায় চলে এসেছি এলিফ্যান্টা কেভসে। তোমরা যে দূরে পাহাড়টা দেখতে পাচ্ছ ওটাই এলিফ্যান্টা কেভস। এখন চলে এসেছি এলিফ্যান্টা ক্যাফে। আমাদের আস্তে আস্তে প্রায় 1.5 ঘন্টা সময় লেগে গেল। ভীষণ সুন্দর একটা জায়গা, দেখো। খুবই সুন্দর একটা জায়গা, আর ওয়েদারটা এত সুন্দর, জাস্ট অসাম। তোমরা দেখতে থাকো, চলো। এখানে রাস্তার দুধারে আবার খাবারেরও দোকান আছে, অনেক হোটেল আছে। আবার আমরা দীঘা মন্দারমণিতে গেলে যেমন দেখতে পাই অনেক জিনিস বিক্রি হয়, এখানেও তেমনই দেখতে পেলাম। এখানে এসে দেখতে পেলাম কত বাদর, কি সুন্দর লাগছে দেখতে। আমরা এখন হোটেলে চলে এসেছি, খেয়ে নিয়ে তারপরে আমাদের খাবার চলে এসেছে। ভেজ থালি অর্ডার করা হয়েছিল, সেটাই খাবো এখন খেয়ে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা আবার বেরিয়ে পড়েছি। তো এখান থেকে আমরা যাব অনেকটাই উঁচুতে, কেননা পাহাড়ের উঁচুতে অনেকটাই উঠতে হবে। তো পাটা এমনিই প্রচুর ব্যথা হয়ে গেছে হাঁটাহাঁটি করে। তো এখন পাহাড়ের উপর উঠি, তো উঠে তোমাদের ওপর থেকে পুরো ভিউটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো পাহাড়ের ওপর থেকে পুরো ভিউটা কতটা সুন্দর দেখতে লাগছে, তো তোমরা দেখতে থাকো। আমি যতটুকুই শুনেছি, ও আমাকে বলল এলিফ্যান্টা কেভস একটা ঐতিহাসিক জায়গা। তো দেখো পাহাড়ের মধ্যে বিশাল বড় একটা গুহা রয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। শুনেছি পাহাড়ের ভেতরে অনেক পাথর কেটে কেটে মূর্তিও তৈরি হয়েছে। তো আমরা ভেতরে গিয়ে সেটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। আমাদের ঘোরা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। প্রচুর ঘুরেছি, প্রচুর পাও ব্যথা করছে। তো এখন একটু গাছের তলায় বসে রেস্ট নিচ্ছি। আরও ঘোরার জায়গা ছিল, তার জন্য পাহাড়ের অনেকটা উঁচুতে উঠতে হতো। শুনেছি পাহাড়ের চূড়ায় একটা কামান রয়েছে, কিন্তু পায়ে এত ব্যথা করছে আর উঠতে পারলাম না। তাছাড়া অনেকটা লেট হয়ে গেছে, তো আমরা এখান থেকেই ব্যাক করব আবার লঞ্চে করেই। তো চলো যাই। আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। সারাদিন আজকে অনেক ঘোরাঘুরি হলো, মজাও হলো খুব। ভীষণ টায়ার্ড হয়ে গেছি। তো এখন প্রায় 9:45 বাজে, আমাদের বাড়ি যেতে যেতে 1 ঘন্টা লেগে যাবে। চলো বাড়ি যাই, তারপর বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
আমরা এখন বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে নিয়েছি। সারাদিন এদিক ওদিক অনেক ঘোরাঘুরি হয়েছে। তোমরা পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই দেখো, মিস করো না, শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আশা করি আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। তো চলো, টাটা, গুড নাইট।